नमस्कार बंधुरा तो আমি প্রদীপ মন্ডল আজ চলে এসেছি সম্পূর্ণ কোনুর পাখির ওপর। কোনুর পাখি যারা নতুন ব্রিডিংয়ে বসাবেন ভাবছেন বা নতুন কিনে শুরু করবেন ভাবছেন তো ভিডিওটা তাদের জন্য। তো পুরো ভিডিওটা দেখুন স্কিপ না করে, আশা করি ভালো লাগবে। প্রথমে বলবো, যখন কোনুর পাখি ব্রিডিং করাবেন ভাবছেন তখন অবশ্যই করে তাদের মেল ফিমেল আছে কিনা সেটা দেখে কিনবেন। আর যার থেকে নেবেন অবশ্যই করে একটু মানে পুরো অ্যাডাল্ট পাখি নেবেন না, একটু কম বয়স থাকবে সেরকম পাখি আনবেন। তাতে কি হবে, আপনার পরিবেশটা ওদের চিনতে খুব সুবিধা হবে। তাছাড়া যখন পাখিটা নিচ্ছেন তার থেকে অবশ্যই ডিএনএ সহ কিনবেন, কারণ ডিএনএ ছাড়া এদেরকে বোঝা অসম্ভব। অনেকে বুঝতে পারবেন না বা বোঝা যায় ঠিকই, কিন্তু ডিএনএ সহ কিনলে কি শিওর হয়ে যাওয়া যায় এই পাখিকে ব্রিডিং করিয়ে আপনারা একটা রেজাল্ট পাবেন এরকম। তো তাই বলবো ডিএনএ সহ পাখি কিনবেন। আর কোনুর পাখি যখন ব্রিডিংয়ে বসাবেন অবশ্যই করে তাদের একটা কেজের সাইজ লাগে। তো ছোট যেটা 3 ফুট বা 2.5 ফুট আর 2 ফুট উচ্চতা হবে, তো সেরকম কেজ দেওয়া যায়। সব থেকে ভালো 4 ফুট আর 3 ফুট চওড়া হবে, 4 ফুট লম্বা আর হাইট হবে 2 ফুট। তো এই কেসটা দিলে কী হবে, ওরা খুব খোলামেলাভাবে উঠতে পারে, তাতে ওরা ব্রিডিংটা খুব ভালোভাবে করতে পারে। সেজন্য একটু বড় খাঁচা দিলে খুব ভালো হয়। আর তার সাথে অবশ্যই করে ওদেরকে লক্ষ্য রাখতে হবে খাবার দাবার, মেনলি যেটা ওদের ডিপেন্ড করে সবজির ওপর, সবজি প্লাস ফল। আর তাছাড়া ওদেরকে দানা খাবার দিতে হবে। আর ব্রিডিংয়ের আগে কিছু মেডিসিন আছে, তো মেডিসিনের কোর্স যেগুলো হয় তো সেগুলো বলতে আপনারা প্রথমে লিভার টনিক 3 দিন দেবেন, লিভার টনিক 3 দিন দিয়ে কিমির ওষুধ দেবেন, কিমির ওষুধ দিয়ে আবার ফের লিভার টনিক, তারপরে ভিটামিন ক্যালসিয়াম দেবেন। তো এইভাবে শুরু করবেন, করলে দেখবেন আপনার কোনুর পাখি খুব ভালো একটা রেজাল্ট পাবেন বা সাকসেস পাখি থেকে একটা ভালো রেজাল্ট পাবেন। তো এরকমভাবে ব্রিডিং করিয়ে দেখুন, আপনারা একটা রেজাল্ট পাবেন। আর যখন কোনুর পাখি ব্রিডিং করবে তখন অবশ্যই করে ওদের ক্যালসিয়ামের মেডিসিন যেটা আছে ক্যাডিসল ডিএস, তো এই মেডিসিনটা ব্যবহার করতে পারেন। তাতে কী হবে, ওদের ক্যালসিয়ামের ঘাটতিগুলো পূরণ হয়ে যাবে। আর খাঁচার মধ্যে অবশ্যই গিটের ব্যবস্থা রাখবেন বা পোড়া মাটি এগুলো রাখবেন, ওরা ঠোঁটটা ঠিক রাখতে ওগুলোকে কুড়বে। তাছাড়া দেবেন খাঁচার মধ্যে একটা পোস্তের দিকে লাঠি দেবেন, যাতে বাড়ি এরকম লাগিয়ে দেবেন দাঁত। তো এরা এই দাঁত থেকে 2টো দাঁত দেবেন, এই দাঁত থেকে উড়ে ওই ডালের মধ্যে যাবে। তো সেরকমভাবে একটা দাঁড় লাগিয়ে দেবেন, দিলে খুব ভালোভাবে ওরা উঠতে পারবে। আর ওরা যখন ব্রিডিংয়ে বসবে তখন ওদের মেনলি সফট ফুডও দিতে হবে। সফট ফুড বলতে আপনারা ভুট্টা সিদ্ধ, গম সিদ্ধ, ডিমের কুসুম মাখা এগুলো দিতে পারেন। আর বাচ্চা থাকলে তো অবশ্যই এইসব দিতে হবে। আর মাঝে মধ্যে অ্যাম্বিপ্লেক্স লিকুইড ওটা দিতে পারেন। তো এই ছিল আমার ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।